আমার হাতে একটি ফোন দেখতে পাচ্ছেন, এই ফোনটা ফুল শট। আমি শুরু থেকে ভিডিওটা করতে পারিনি কারণ এটা সিম বেস, প্যানেল, ক্যামেরা এবং অন্যান্য কিছু ভিতরে এই পার্টসগুলো ছিল, যার কারণে ভিডিওটা লং হবে। এই কারণে আমি শুরু থেকে ভিডিওটা করি নাই। তো এটা আমি আগে মিটার দিয়ে দেখাইতেছি আপনাদের ফোনটা কীরকম শর্ট। X1 কেতে রাখি, ব্যাটারি কানেক্টর পজিটিভ এবং নেগেটিভে যদি আমি মিটারটা রাখি তাহলে দেখুন কি দেখায়, ফুল শট। আমি এটা যদি চেঞ্জ করে দেই দেখুন একেবারে ফুল শট। এখন এই ফোনটা কীভাবে শর্ট সারাতে হবে এটা আমি দেখাই পারি কিনা কাজটা। আমি প্রথমে পাওয়ার সাপ্লাই ইউজ করব। পাওয়ার সাপ্লাই আমি 4.4 রাখতেছি। দেখি এখানে ক্যামেরা যেহেতু আমি ওখানে ধরতে পারতেছি না, তাই আপনাদের পাওয়ার সাপ্লাই পয়েন্টটা দেখাতে পারতেছি না। কারণ আমি ক্যামেরাটা মোবাইলটা উপরে রেখে কাজ করতেছি। হ্যাঁ, এখানে পাওয়ার সাপ্লাই পয়েন্ট উঠতেছে, ফোনটা গরম হইতেছে। পাওয়ার সাপ্লাই পয়েন্টটা দেখুন, আর এদিকে ঠিক এখানে অনেকগুলো পার্ট দেখতে পাচ্ছি, এখানে গরম হতেছে, কিন্তু কোনটা গরম হতেছে আমি সঠিকভাবে নির্ণয় করতে পারতেছি না। ঠিক এখানে পাঁচটা গরম হইতেছে, আমি সঠিকভাবে বুঝতে পারতেছি না যে কোনটা গরম হইতেছে। এখন আমি মিনি পাওয়ার সাপ্লাইটা ইউজ করে দেখতে পারি। আমার এই পাওয়ার সাপ্লাইয়ের এই লালটা নেগেটিভ, কালোটা পজিটিভ। আমি নেগেটিভে গ্রাউন্ডে আমি ইউজ করতেছি। আর পজিটিভটা আমি ব্যাটারি কানেক্ট করে পজিটিভে কানেক্ট দিতেছি, দেখি কি হয়। ও মাই গড, দেখুন একটা পার্টস একবারে আগুন ধরে যায়। আপনারা অবশ্যই লক্ষ্য করছেন, আমি জুম করে দেখাইতেছি আপনাদের। লক্ষ্য করবেন, দেখছেন? তো আমি এই পার্টসটা এখন তুলে ফেলবো। দেখি শর্টটা এখন আছে কিনা। শর্টটা কিন্তু এখন চলে গেছে। এখন আমি দেখি ফোনটা অন হয় কিনা। যেহেতু পাওয়ার সুইচ সব কিছু আমার খোলা আছে,
আমি মিটার দিয়ে ইউজ করতেছি কি করা যায়। ফোনটা অন হয়ে গেছে। ফ্রেন্ডস, এখন আমি ফোনের একটা একটা করে সব কিছু লাগাইবো যেগুলো আমি ফোন থেকে রিমুভ করছিলাম। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর ভিডিওটা দেখে যদি আপনাদের কোনো রকম উপকারে আসে তাহলে আমাদের জানাবেন। আর আমি মোবাইলে কম্পিউটারে অনলাইনে ফ্রি সফটওয়্যার কোর্স করাতেছি। আমার চ্যানেলের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেখতে পারবেন। একেবারে উইন্ডোজ দেওয়া থেকে শুরু করে কীভাবে ট্যাব ইনস্টল করতে হয়, কীভাবে কম্পিউটারকে প্রিপেয়ার করতে হয় সফটওয়্যার করার জন্য, সেগুলো আপনি যদি একেবারে জিরো থাকেন তারপরে আপনি সফটওয়্যার কাজ শিখতে পারবেন আমার এই ভিডিওগুলো দেখে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আগে আমার চ্যানেলে ঘুরে আসুন, যদি ভিডিও ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, আর যদি ভালো না লাগে তাহলে আর কি একটি আনলাইক দিয়ে চ্যানেল থেকে চলে যাবেন।